মেডিসিন সম্পর্কিত সাধারণ জ্ঞানটি না জানলে জেনে রাখুন। গতদিনের সঠিক উত্তর মোনাস। গতদিন যারা সঠিক উত্তর দিয়েছেন অসংখ্য ধন্যবাদ। আজকের প্রশ্ন, নিচের কোনটি কাশির ঔষধ? 1 অ্যাম্ব্রোনিল, 2 অ্যামব্রক্স, 3 অ্যাম্বোটেন, 4 অ্যাম্বোলিট। সঠিক উত্তরটি কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। আর পরবর্তী ভিডিওতে দেখে নিন সঠিক উত্তর কোনটি। এরকম অসংখ্য মেডিসিন সম্পর্কিত কুইজ সহ মেডিসিন সম্পর্কিত হাজারো তথ্য জানতে আমার ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলটি ভিজিট করুন। ধন্যবাদ সবাইকে।